হ্যালো। তো আজকে আমি শেয়ার করব আমি কি প্রোডাক্ট মিন্ত্রা থেকে ফ্রিতে পেয়েছি। আলটিমেট গ্ল্যাম ক্লায়েন্ট প্রোগ্রাম থেকে যে মিন্ত্রা ক্রেডিট ঢুকেছিল সেখান থেকে আমি কিছু প্রোডাক্ট রিপারচেস করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি প্রোডাক্ট মিন্ত্রা থেকে নিয়েছি। কি প্রোডাক্ট আমি মিন্ত্রা থেকে ফ্রিতে পেয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই আমি ভেনাসের এই বডি সেভিং রেজারটা নিয়েছি। এই রেজারটা বেশ ভালো, তো আমি এটাই ইউজ করি, তো আমি এটাই রিপারচেস করেছি। তারপর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার ফেস ওয়াশ সিম্পলের এই ফেস ওয়াশটা বেশ আমার মতো যাদের অ্যাকনি প্রোন স্কিন তারা ডেফিনেটলি এই ফেস ওয়াশটা ট্রাই করতে পারো। তারপর আমি নিয়েছি কসআরএক্সের এই এসেন্সটা, এটা আমার সেকেন্ড বোতল, ফার্স্ট বোতলটা প্রায় শেষের দিকে, তো আমি এটাই আবার নিয়েছি। এটার প্রাইস হচ্ছে 1450 আর এটা আমি ফ্রিতে পেয়েছি। মানে তোমরাও মিন্ত্রার আলটিমেট গ্ল্যাম ক্লায়েন্ট প্রোগ্রামে জয়েন করতে পারে, তোমরাও অনেক প্রোডাক্ট ফ্রিতে পাবে। তারপর আমি নিয়েছি আমার বডি ওয়াশ, বডি ওয়াশের এই বডি ওয়াশটা খুব ভালো। এটা ফার্স্টে আমার 100 ml নিয়েছিলাম, তারপর আমি এবার এটা রিপারচেস করেছি। খুব ভালো এই বডি ওয়াশটা, ট্রাই করতে পারো। তারপর আমি নিয়েছি মেকআপ রিমুভের জন্য এই পাউচটা, ফেসিয়াল করার সময় বা মেকআপ রিমুভের সময় এটা বেশ ভালো কাজে দেবে। আর লাস্টে নিয়েছি আমি একটা মেকআপ ব্রাশ। ফেস জুয়েল ব্র্যান্ডের, বেশ সুন্দর। সফটও আছে, বাহ সুন্দর। এর ভেতরে মনে হয় আরও একটা আছে, ছুটুসা, এদিকে আরও একটা আছে, বাহ বেশ সুন্দর। তো এটা একটা দুটো, এটাকে তোমরা ট্রাভেল পারপাসে ভালো ইউজ করতে পারবে, একটা ব্রাশ নিগলেই হয়ে যাবে। ওই জন্যেই আমার নেওয়া, আমি তো প্রায় এদিক ওদিক যেতে থাকি, তখন পুরো ব্রাশ সেট নিয়ে যেতে হয়। বাহ বেশ সুন্দর। এটা আমি নেবো ভাবছিলাম, তো যাক মিন্ত্রা আমাকে ফ্রিতেই দিয়ে দিয়েছে। তো এই প্রোডাক্টগুলো আমি মিন্ত্রা থেকে রিপারচেস করেছি, চাইলে তোমরাও আর্ন করতে পারবে। ইউটিউবে অলরেডি লং ভিডিওতে আমার পোস্ট করা আছে প্রসেসটা, যে মিন্ত্রা আলটিমেট গ্ল্যাম ক্লায়েন্ট থেকে তোমরা কীভাবে ক্রেডিট আর্ন করবে। তো জাস্ট ভিডিওটা দেখে নিলে তোমরা বুঝতে পেরে যাবে। তো যেগুলো আমার নেসেসারি প্রোডাক্ট ছিল আমি ক্রেডিট থেকে শুধুমাত্র সেই প্রোডাক্টগুলোই নিয়েছি, কোনো ফালতু জিনিসপত্র আমি নিইনি। আজকে ভিডিও এই অবধি, কী প্রোডাক্ট আমি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।